সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। অডিয়েন্স, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে খুবই ইম্পর্টেন্ট একটি টাইমিং ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। তো অডিয়েন্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো 4 থ্রেড ওভারলক মেশিনের স্ট্যান্ডার্ডভাবে কিভাবে আপনারা নিডল বার হাইট পজিশন করবেন এবং স্ট্যান্ডার্ডভাবে কিভাবে আপনারা লয়ার লোপার টাইমিং করবেন এবং স্ট্যান্ডার্ডভাবে কিভাবে আপার লোপার টাইমিং করবেন। এই টাইমিংয়ে আপনারা যে কোনো ফেব্রিক্স, মোটা হোক, পাতলা হোক বা জ্যাকেটের ফেব্রিক্স হোক, যে কোনো ফেব্রিক্স আপনারা এই একই টাইমিংয়ে আপনারা কাজ করতে পারবেন। আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং জেনে নিন 4 থ্রেড ওভারলক সুইং মেশিনের কিভাবে নিডল বার হাইট করবেন এবং লয়ার লোপার, আপার লোপার এবং গাটার টাইমিং করবেন। এ টু জেড ফুল বিস্তারিত ধারণা আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দিব। তো অডিয়েন্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনাদের যে কোনো মতামত আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা ঘন্টা এবং বেলটি বাজিয়ে রাখুন এই ধরনের নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। আমরা ফিরতেছি ছোট্ট একটি এন্ট্রোর পর। ওয়েলকাম ব্যাক। তো অডিয়েন্স, আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে এই 4 থ্রেড ওভারলক মেশিনের নিডল বার হাইট পজিশন এবং লোপার যে ডিস্টেন্স, লোপার কয় মিলি রাখবেন এবং কি লোপারটা কীভাবে স্ট্যান্ডার্ডভাবে টাইমিং করবেন, কীভাবে টাইমিং করলে আপনারা যত মোটা কাজই করেন না কেন আপনাদের নিডল ভাঙবে না এবং কি স্কিপ পড়বে না। এ টু জেড ফুল ধারণা আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দিব। তো আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন আর আপনারা এই 4 থ্রেড ওভারলক মেশিনের অল টাইমিং জেনে নিন। তো অডিয়েন্স, শুরুতে আমাদেরকে যে কাজটি করতে হবে 10 মিলি একটি এল কি নিতে হবে অথবা 10 মিলি একটি মেজারমেন্ট টেপ নিতে হবে। তো আমরা সর্বপ্রথম আমরা নিডল বার হাইট পজিশনটা করব, কারণ নিডল বার হাইট পজিশন ঠিক না থাকলে আমরা কোনোটাই ঠিক করতে পারবো না। তো শুরুতে আমরা আমাদের মেশিনের যে নিডল প্লেট, এই নিডল প্লেটটা লাগিয়ে নেব এবং কি ফিডডকটা খুলে নেব। তারপর আমরা এখানে 10 মিলি একটি এল কি আমরা যখন বসানোর পর আমাদের এখানে দুইটি নিডল, বাইরের সাইডের যে নিডলটি আছে ঠিক এই বাইরের নিডলটি, যে নিডলটি উপরের দিকে থাকে সেই নিডলটি আমরা পাক্কা 10 মিলি রাখবো। অর্থাৎ আমরা 10 মিলি এক চুল পরিমাণ উপরে রাখবো না এবং কি চুল পরিমাণ নিচেও রাখবো না। ঠিক উপরে যে নিডলটা আছে বাইরের নিডল, এই বাইরের নিডলটা আমরা পাক্কা 10 মিলি আমরা এখানে রাখবো। রাখার পর তারপর আমরা যে নিডল বারের যে স্ক্রুটা আছে, যেখান থেকে আমরা নিডল বার আপ ডাউন করি, সেই স্ক্রুটা আমরা ফুল টাইট করে দিব। অর্থাৎ শুরুতে আমাদেরকে নিডল বারের স্ক্রুটা খুলে নিতে হবে। খোলার পর আমরা হালকা একটু টাইট রাখবো যাতে আমরা নিডল বারটা নিচের দিকে নামাতে পারি। তো শুরুতে আমরা নিডল বারটা উপর দিকে উঠিয়ে হালকা একটু টাইট রেখে তারপরে আমরা একদম টোকা টোকা বাড়িয়ে দিয়ে আমরা নিডল বারটা 10 মিলি রেখে তারপর আমরা নিডল বারের যে স্ক্রুটা সেটা টাইট করে দেবো। তো আমাদের 1 নম্বর অপশন চলে গেল, নিডল বার হাইট যেটা, সেটা আমাদের কাজ শেষ। এখন আমাদের যে কাজটা সেটা হলো কি আমাদের লয়ার লোপারের ডিস্টেন্স কতটুকু থাকবে এবং কি নিডলের যে ক্লাম্পটি আছে সেই ক্লাম্পটি আমাদেরকে সম্পূর্ণ সোজা আছে কিনা সেটা দেখতে হবে। তো এখানে আমরা মেজারমেন্ট টেপ দিয়ে দেখলাম যে আমাদের এখানে 4 মিলি আছে, বাট একটু কম আছে। তো সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, আপনারা একটি 4 মিলি এল কি স্ক্রু নেবেন, একটি 4 মিলি এল কি নেবেন। এল কি নেওয়ার পরে আপনারা এই নিডলের সাথে এবং কি লোপারের যে ডিস্টেন্স, এখানে আপনারা একটা মেজারমেন্ট মেজারমেন্টটা নেবেন। এখানে 4 মিলি পাক্কা 4 মিলি আছে কিনা, যদি কম থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা 4 মিলি করবেন এবং কি যদি বেশি থাকে তাহলে কমিয়ে নেবেন। আপনারা দেখবেন যে অটোমেটিকলি সব টাইমিং একুরেটভাবে মিলে যাবে যদি নিডল বার হাইট পজিশন ঠিক থাকে এবং কি আপনারা লয়ার লোপারে যে টাইমিংটা দেখাচ্ছি সেটা যদি মিলে যায় তাহলে আপনাদের একদম একুরেটভাবে টাইমিংটা মিলে যাবে। এমনকি আরও কয়েকটা কৌশল আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে বুঝবেন যে আপনাদের টাইমিংটা 100% হয়েছে কিনা, সেটাও সেই কৌশলটা আমি এই ভিডিওর শেষের দিকে দেখাবো। আপনাদের টাইমিং যদি নিডল থেকে লোপারের দূরত্ব 4 মিলি থাকে এবং কি নিডল বার হাইট পজিশন ঠিক থাকে তাহলে অটোমেটিকলি বাকি যে অপশনগুলো আছে সেগুলো আপনাদের অটোমেটিকলি মিলে যাবে। তো আমরা নিডল থেকে লোপারের যে ডিস্টেন্স সেটা আমরা 4 মিলি রাখলাম। 4 mm রাখার পরে এখন আমরা আমাদের মেশিনের যে রোটেশন পুলি সেটাকে আমরা যখন রোটেশন অনুযায়ী ঘুরানোর পরে আমাদের যে কাজটি আমরা লক্ষ্য করব সেটা হলো কি আমাদের নিডলের যে ছিদ্রটি আছে এই নিডলের ছিদ্র এবং কি লোপারের ছিদ্র এটা আমাদের মিলতে হবে।
অর্থাৎ যখন আমাদের লোপারটা ব্যাগে আসবে তখন আমাদের নিডল আই এবং লোপার আই আমাদের মিলতে হবে। যদি একুরেটভাবে মিলে যায় তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার নিডল বার হাইট এবং লোপারের যে ডিস্টেন্স সেটা 100% ওকে আছে। আর যদি না মিলে তাহলে আপনি বুঝবেন যে আপনার কোথাও ঘাপলা আছে। তাহলে সেই ক্ষেত্রে আপনি এই 4 থ্রেড ওভারলক মেশিনের স্কিপ পড়া বন্ধ করতে পারবেন না, বা যদিও আপনাদের স্কিপ পড়া বন্ধ হয় কোনো কোনো কাজের ক্ষেত্রে হয়তো বা নাও পড়তে পারে, আবার কোনো কোনো কাজে পড়তে পারে। আর আমি আপনাদেরকে যে টাইমিংটা দেখাচ্ছি সেটা হলো একদম স্ট্যান্ডার্ড টাইমিং, এটা সেমিনারের মাধ্যমে যেভাবে দেখায় ঠিক সেভাবে। তো এখন আমরা লক্ষ্য করব যে আমাদের নিডল লোপারের যে হোল্ডারটি আছে সেই হোল্ডারের সাথে যে গার্ডারটি আছে সেই গার্ডারটা আমরা একটু হালকা পিছের দিকে দিয়ে দিব এবং আমরা লোপারটি রোটেশন অনুযায়ী ঘুরিয়ে দেখব যে আমাদের নিডলের সাথে টাচ করে কিনা। যদি নিডলের সাথে হিট করে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে একটু পিছাতে হবে, আর যদি হিট না করে তাহলে সেক্ষেত্রে আমাদের একটু সামনে আনতে হবে। অর্থাৎ নো টাচ নো গ্যাপ আমাদেরকে কাজটি করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মেশিনের বাইরের যে নিডলটা আছে সেটা হিট করতেছে এবং ভিতরের যে নিডলটা আছে সেটা হালকা গ্যাপ আছে। এই জন্য আমরা নিডল ক্লাম্পটিও আমাদের সোজা করা অত্যন্ত জরুরি। তো আমরা নিডলের ক্লাম্পের এখানে একটি ছোট্ট স্ক্রু থাকে, সেই স্ক্রুটা লুজ করব। হালকা লুজ করে আমরা এখানে প্লাস দিয়ে হোক আর ড্রাইভার দিয়ে হোক আমরা এই নিডল ক্লাম্পটাকে সোজা করে নেব। তারপর আমরা আবার মেশিনের যে পুলি আছে সেই পুলিটি ঘুরিয়ে রোটেশন অনুযায়ী ঘুরিয়ে আমরা দেখব যে আমাদের নিডলের সাথে এবং কি লোপারের সাথে কোনো টাচ হচ্ছে কিনা। অর্থাৎ লোপারের যে টপ পজিশনটি আছে একদম আখের যেটা একদম মাথায়, সে মাথায় আমরা দেখব যে আমাদের নিডলের সাথে টাচ হয় কিনা, অর্থাৎ নো টাচ নো গ্যাপ। এভাবে আমরা টাইমিংটা করব। করার পরে আমরা লোপার হোল্ডারটি একদম শক্তভাবে টাইট করে দেব। টাইট করার পরে আমাদেরকে এখন যে কাজটি করতে হবে সেটা হলো আবার আমাদেরকে চেক করে দেখতে হবে যে আমাদের নিডলের সাথে লোপার টাচ হয় কিনা। যদি হয়ে থাকে তাহলে সেটা আমাদের পুনরায় আবার লোপার হোল্ডার লুজ করে কাজটা করে নিতে হবে। তার একটা জিনিস লক্ষ্য করতে হবে, আমাদের নিডলটি যখন উপর থেকে নিচের দিকে নামে তখন সেই ক্ষেত্রে আমাদের লয়াল লোপারের যে সামনের সাইড, এই সামনের সাইডের লোপারের সাথে কতটুকু গ্যাপ থাকে সেটাও দেখতে হবে। তো এখানে 2 মিলি গ্যাপ থাকতে হবে। নিডলটা যখন উপর থেকে নিচের দিকে নামবে লয়াল লোপারের সামনে দিয়ে তখন 2 মিলি গ্যাপ থাকতে হবে, আর নাহলে লয়াল লোপারের সুতা কাটা বন্ধ করতে পারবেন না। তো এখন আমরা গাটার টাইমিং করব। যে লয়াল লোপারের সাথে হোল্ডারের সাথে যে গাটারটি আছে সেই গাটারটি টাইমিং করব। সেই গাটারটা আমরা এখন একটু সামনের দিকে আগিয়ে দেখব যে আমাদের গাটারের সাথে আগে টাচ করবে এবং কি গাটারের সাথেও একদম নো টাচ নো গ্যাপে থাকবে। তো গাটারটা আমাদেরকে সাপোর্টিং দিবে। যখন আমাদের মেশিনটা রান হবে তখন কিন্তু আমাদের নিডলটা ভাইব্রেশন করে, অর্থাৎ ফেব্রিক্স যখন ফেব্রিক্সের মধ্যে আমাদের মেশিনটা রান করে চলে তখন সেক্ষেত্রে নিডলটা ভাইব্রেশন হয়। তো এই জন্য আমরা গাটারটা ব্যবহার করব যাতে নিডলটা কাঁপাকাঁপি না করে এবং কি ভাইব্রেশন না করে। আর আমাদের নিডলটা তখন সেক্ষেত্রে সেফ থাকবে এবং কি আমাদের লোপারের যে মাথাটি আছে সেই মাথাটা সেফ থাকবে, লোপারের মাথাটা নষ্ট হবে না। তো আমরা লোপারটি আবার ঘুরিয়ে সামনে নিয়ে আসবো এবং আমরা দেখব যে আমাদের গাটারের সাথে আমাদের টাচ হয় কিনা। অবশ্যই আমাদের গাটারের সাথে টাচ থাকতে হবে, বেশি প্রেশার দেওয়া যাবে না, জাস্ট হালকা নিডলটা যখন নিচে নামবে নিডলের সাথে আমাদের গাটারটা এক সমান থাকবে। তো সেক্ষেত্রে আমাদের নিডলটা মেশিনটা চলার সময় আমাদের মেশিন নিডলটা যখন ভাইব্রেশন হবে তখন আর এই গাটা থাকলে সেই ভাইব্রেশনটা হবে না। তো সর্বশেষ ভিডিওর শেষের দিকে আমি সামনে যে আরেকটা গাটার আছে সেটাও দেখাবো যে কীভাবে রাখবেন। তো আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন আমরা আপার লোপার সেট আপ করবো। এই মেশিনের স্টেপ বাই স্টেপ কাজ না করলে আপনারা একুরেটভাবে অ্যাডজাস্টমেন্ট করে আনতে পারবেন না। তো শুরুতে আমাদের নিডল বার হাইট পজিশন করতে হবে, তারপরে লয়াল লোপার, তারপরে আপার লোপার, তারপরে গাটার। তো এখন আমরা লয়াল লোপারের কাজ শেষ, সেকেন্ড কাজ শেষ। এখন আমরা থার্ড কাজ যেটা আমাদের আপার লোপার, এই আপার লোপারের টাইমিংটা করতে হবে। তো এক নম্বর কাজ হলো আমাদের নিডল বার হাইট পজিশন করা, 2 নম্বর কাজ হলো আমাদের লয়াল লোপার টাইমিং করা, 3 নম্বর কাজ হলো আমাদের লয়াল লোপারের সাথে যে গাটারটি আছে সেই গাটারটি সেট আপ করা, এবং 4 নম্বর কাজ হলো আমাদের আপার লোপার সেট আপ করা। তো এখন আমরা আপার লোপার কীভাবে সেট আপ করবো? আমাদের লয়াল লোপারের যে আই পজিশনটি আছে এই আই পজিশনের 1 মিলি পিছন দিয়ে আমাদেরকে আপার লোপারটা উপর দিকে উঠতে হবে, এবং কি লয়াল লোপার সাথে নো টাচ নো গ্যাপে উপর দিকে আসতে হবে যাতে লয়াল লোপার সাথে টাচ না খায় আবার গ্যাপও না থাকে। এই পজিশনে আমাদের আপার লোপারটা উপর দিকে উঠবে এবং উপরে উঠার পরে আমাদের নিডলের সাথে টাচ খায় কিনা সেটাও আমাদেরকে খেয়াল করতে হবে।
তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা আপার লোপারটি লাগিয়ে হালকা টাইট করে নেব যাতে আমরা আগ পিস করতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা লাগিয়ে আমাদের লোয়ার লোপারটা যখন সামনের দিকে যাবে তখন সেই ক্ষেত্রে আমাদের আপার লোপারটা উপর দিকে উঠে আসবে এবং লোয়ার লোপারের যে ছিদ্রটি আছে আইটি আছে, এই আইর 1 মিলি পিছনে একটি গার্ড আছে যেটাকে শোল্ডার বলি আমরা, সেই শোল্ডারের গোড়া দিয়ে আমাদের আপার লোপারটি উপর দিকে উঠবে এবং কি নো টাচ নো গ্যাপে আমাদের এই টাইমিংটা থাকতে হবে। এইভাবে যদি উপর দিকে উঠে তাহলে সেই ক্ষেত্রে আমাদের লোয়ার লোপারের সুতাটা আপার লোপারের ঘাড়ে করে উপরে নিয়ে আসবে, এসে আমাদের নিডেলের সাথে লাগিয়ে অর্থাৎ প্যাচ লাগিয়ে আবার পিছন দিকে চলে যাবে। আবার আরেকটা জিনিস খেয়াল করতে হবে, আমাদের আপার লোপারটা সম্পূর্ণ উপর ওঠার পরে আমাদের নিডেলের সাথে টাচ হয় কিনা, অর্থাৎ আপার লোপারটা সামনের দিকে সাইডে থাকবে, নিডেলটা পিছনে থাকবে, সেক্ষেত্রে আমাদের টাচ হয় কিনা সেটাও দেখতে হবে। তো আপনারা যদি স্ট্যান্ডার্ডভাবে টাইমিং করেন, আপনাদের লোপার যদি একুরেটভাবে থাকে তাহলে সেক্ষেত্রে কোনো কিছুর সাথে টাচ হবে না। এখন আমরা আপনাদেরকে যেটা দেখাবো, আমাদের এই 4 থ্রেড ওভারলক সুইং মেশিনের সামনের যে গাটারটা আছে সেটা আপনারা কিভাবে টাইমিং করবেন। লোপার হোল্ডারের সাথে যে গাটারটি আছে সেটার আপনারা নো টাচ নো গ্যাপে টাইমিং করবেন। আর সামনে যে গাটারটি আছে আপনার যদি লক্ষ্য করতে হবে, আপনি যে কাপড়ের জন্য অ্যাডজাস্টমেন্ট করতেছেন যদি মোটা কাপড় হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার সামনের যে গাটারটি আছে সেই গাটারটা আপনারা 1 মিলি গ্যাপ রাখবেন। আর যদি পাতলা ফেব্রিক্স হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রেও আপনারা 1 মিলি গ্যাপ রাখবেন। তবে অবশ্যই মনে রাখবেন যে অপারেটরকে আপনি মেশিনটা রেডি করে দিচ্ছেন সে অপারেটর আপনার বডি সামনের দিকে টানে কিনা, অর্থাৎ পয়েন্ট মিলাতে গেলে সামনের দিকে বেশি টানে কিনা। যদি বেশি পরিমাণ টানে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে গাটারটা নো টাচ নো গ্যাপে রাখতে হবে। তো এখানে আমরা যে গাটারটা লাগালাম সেই গাটারটা কিন্তু আমরা এই নিডল প্লেটের যে ক্লামটি আছে সেই ক্লামের নিচে দিয়ে আঙুল দিয়ে যদি চাপ দিই তাহলে গাটারটা সামনের দিকে যাবে এবং হালকা পিছন দিকে দিলে পিছন দিকে চলে আসবে। তো আপনারা বুঝতেই পারলেন অপারেটরের উপরে নির্ভর করবে যে আমাদের সামনের যে গাটারটা সেটার টাইমিং। যদি অপারেটর সামনের দিকে বেশি পরিমাণ বডি টানে বা পয়েন্ট মিলানোর জন্য টানে তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে নো টাচ নো গ্যাপে আমাদের সামনের গাটারটা দিতে হবে। আর অন্যথায় আমাদের 1 মিলি গ্যাপ রেখে আমাদের টাইমিংটা সামনের যে গাটারটি আছে সেটি রাখতে হবে। তো অডিয়েন্স, তো আমি আমাদের ভিডিওর সুবিধার্থে সকল টাইমিং আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি সুতাটা লাগিয়ে আপনাদেরকে সেলাই করে দেখাবো, এমনকি পয়েন্টগুলো দেখাবো যে আমাদের কোথাও কোনো স্কিপ পড়ে কিনা। তো অডিয়েন্স, ভিডিও শুরু হয়ে যাবে, এর জন্য সুতাটি কাতা দেখালাম না, আর নিডল প্লেট এমনকি ফিডডক কীভাবে লাগাতে হয় সেটাও দেখালাম না। অন্য পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদেরকে সেটি দেখিয়ে দেবো। তো অডিয়েন্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনাদের বিন্দু পরিমাণ উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনাদের যে কোনো মতামত ভালো মন্দ যে কোনো বিষয়ে আমার এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করবেন। আমি আপনাদেরকে কমেন্টের সাথে জবাব দিব এমনকি কথা বলার চেষ্টা করব। তো অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার এই ফেব্রিক্সটি ডাবলভাবে সেলাই করলাম। আমার এখানে কোনো স্কিপ বা কোনো সমস্যা হয়নি, একদম বিলকুল ক্লিয়ারভাবে আমাদের যেই টেনশন থাকার কথা সেই টেনশনটা এগুলোভাবে চলে আসছে। তো অডিয়েন্স, এখন আমরা পয়েন্ট অনুযায়ী সেলাই করতেছি। যখন আড়াভাবে সেলাই করলাম এখন আমরা খাড়াভাবে সেলাই করব। তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে কয়েকটা পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো আমাদের সাইড করলে বা ইনসিএম করলে পয়েন্টগুলো আসে, তো সেখানেই কিন্তু মূলত স্কিপগুলো পড়ে। তো আমাদের পয়েন্টের এখানে কোনো স্কিপ আসে নাই। আমি যেভাবে আপনাদেরকে টাইমিংটা দেখাইছি ঠিক এইভাবে আপনারা যদি মেপে স্ট্যান্ডার্ডভাবে টাইমিং করেন তাহলে আমার মনে হয় না যে আপনাদের মেশিনে স্কিপ পড়বে। তো অডিয়েন্স, আজকে এই পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।